নতুন সাথী প্রাণনাথ ছাড়িয়া যেও না মোরে রে এটা গাওয়া হয়েছে আমায় তুমি করবাই নাকি মিছা কলম কিনি রে আমি আর কি দেখা পাবো যারে হারিয়েছে জীবন তুমি ভেবেছো কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ দেখবে না বারে বারে আর আশা হবে না আমি তোর কারণে এই জীবনে আপন করলাম পর নিঠুরিয়ারে কি দুষ্পায়া করলি আমায় পর জ্বালা দিলি রে বুকের ভিতর জ্বালা পুরায় ঘাও বানাইলি রে সেই যে গেলে পরাণ বন্ধু আর তো ফিরে এলে না আরেকটা যেটা লেখছে এটা আমি পারি না গোলাপ ফুল হাতে নিলে বিধিবে কাটা গোলাপ হাতে নিলে তো কাটা লাগে তবু গোলাপের দাম কিন্তু আমি যে কচুরির ফুল প্রথম গান ভেবে ভাবে বুঝি এখন আমায় তুমি পেয়েছো এক নতুন সাথী আমি গান গাওয়ার সময় এটা আছে না একটু নয়েজ করে চিক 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 করে উঠে তুমি পেয়েছো নতুন সাথী নতুন এক ভুব আমি প্রায় সময় এখন ঘরের বদনাম করি এই মাঝে মাঝে মনে হয় মানে ছোট মানে নিজের ঘরের বদনামটা বলা ঠিক না মানে বলি আর কি হ্যাঁ না আমি বিয়ে করেছি আমার দুইটা মেয়ে একটা ছেলে আছে আমার দুই মেয়ে এক ছেলে তো প্রায় ইদানিং কালে মা এই কয়েকদিন যাবত মা মাঝে মাঝে একটু ঝগড়া করে আমার সাথে ঝগড়া করলে তো মার বউ মাঝে মাঝে একটু একটু বাজাবাজি করে তো মাকে মার মতো বুঝাই দিই স্ত্রীকে স্ত্রীর মতো বুঝাই দিই তো মাঝে মাঝে যদি দেখে যে হাইসা দিছি তো মা কয় যে না এই যে দেখো বউয়ের পক্ষ নিয়ে গেছে এটা কিন্তু আসলে আমার কথা না এটা সকল মায়েদের কথা বিয়ে করলে ছেলে নাকি বউয়ের পক্ষে চলে যায় আসলে না কোনো ছেলেই চায় না যে মা কষ্ট পাক আর যে ছেলে চায় যে মা কষ্ট পাক সেটা ছেলে না সেটা সুসন্তান না বদ তো মাঝে মাঝে ছেলেরা স্ত্রীর পক্ষ নিয়েও কথা কয় মানে মারেও কিছু কইতে পারে না স্ত্রীকেও কিছু একটা কয় না তখন মায় কয় যে আমার আর দরকার নাই এখন বউ পাইছে দুনিয়া হয়ে গেছে আব্বাই কয় যে বউ পাইছে আমার কামাল লাগে না আসলে বাবার জায়গায় স্ত্রী কখনো দখল করতে মায়ের জায়গায় স্ত্রী কখনো দখল করতে কিন্তু চিরচেনা একটা কথা যে যখন তোমার ছিল না কেউ ঠিক তখন ছিলাম আমি এখন তোমার মানে সব হয়েছে মানে বউ হয়েছে পর হয়েছে এটা এটা সংসারের কথা তো কথাটা অনেক দিকই নেওয়া যায় আমাদের নূরে আলম সরকার প্রয়াত মারা গেছেন উনি লিখেছেন
তুমি পেয়েছে এক নতুন সাথী নতুন এক ভুবন ভাবি বুঝি এখন আমার নেই প্রয়োজন ভাবে বুঝি এখন আমার নেই প্রয়োজন তুমি ভাবে বুঝি এখন আমার নেই প্রয়োজন পেয়েছো এক নতুন সাথী নতুন এক ভুব ভাবে বুঝি এখন আমার নেই প্রয়োজন তোমার ভাবে বুঝি এখন আমার নেই প্রয়োজন কাছে বিষাদের পাহাড় কাছে বিষাদের পাহাড় বন্ধু আমি হই নয়নে তোমার আমি হই নয়নে তোমার অচিনা একজন ভাবে বুঝি এখন আমার নেই প্রয়োজন তোমার ভাবে বুঝি এখন আমার নেই প্রয়োজন যেই মানুষটা দুঃখে সুখে ছিল একদিন আসে একটা মানুষ কেমনে মন করে বদলে
যেই মানুষটা দুঃখে সুখে ছিল একদিন পাশে স্বার্থ নামের রং বাজারে স্বার্থ নামের এই রং বাজারে স্বার্থ নামের এই রং বাজারে দাদি আমি পুরাতন ভাবে বুঝি এখন আমার নিপ্রয়োজন তোমার ভাবে বুঝি এখন আমার নিপ্রয়োজন নিপ্রয়োজন